হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং মনির গোল্ড চ্যানেলে স্বাগত। তো এখন সকাল 8টা বাজে, আমার বাড়ির সমস্ত কাজ আমার হয়ে গেছে। তো আজ সকালবেলা উঠে দেখেছি কলকে গাছে কিছু ফুল ধরেছে। তো আর একটা গাছে দুদিন হলো মানে পেঁপে হয়েছে, তো পেঁপেটা 3টেই হয়েছে। তো ঠিক এতটা বড় হয়েছে। তো সেগুলো আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো আজকে দেখতে থাকো আমার ব্লগটা। যদি ভালো লাগে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। তো এইভাবে সাপোর্ট করতে থাকো প্লিজ প্লিজ প্লিজ। তো দেখতে থাকো, চলো।